আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমি একটি আনবক্সিং নিয়ে এসেছি এবং সেই আনবক্সিং ভিডিওটি হচ্ছে ওয়ালটনের একটি ডিজিটাল ওয়াশিং মেশিনের। ওয়াশিং মেশিনটির মডেল হচ্ছে WWM-75। এর বক্সের লুকটা কিছুটা এরকম, আর এর বক্সে আপনার স্পেসিফিকেশনগুলো লেখা আছে। স্পেসিফিকেশনগুলো হচ্ছে এটার ওয়াশ ক্যাপাসিটি 7.5 কেজি, পাওয়ার ইনপুট 220 ভোল্ট বাই 70 হার্টজ, আর নেট ওয়েট 31 কেজি, গ্রোস ওয়েট 35 কেজি। আর চলুন এবার এটার আনবক্সিং করে ফেলি। এবার এটার স্কচ টেপটি কেটে ফেলে এটা আনবক্স করব। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এটার উপরে একটি ককশিট রয়েছে। এটা তুলে ফেলি। আমাদের ওয়াশিং মেশিনটি এটাই। এর সাথে প্রথমে ইউজার ম্যানুয়াল, ওয়ালটনের ওয়াশিং মেশিনটি ইউজার ম্যানুয়াল ছিল, এবং এই যে পাইপ, এগুলো আমরা পরে দেখাবো। অর্থাৎ আমরা পুরো কার্টুনটি খুলে ফেলি। এটা আমাদের ওয়ালটনের ওয়াশিং মেশিনটির প্রথম লুক, WWM-75। ভিতরে একটি ফোম রয়েছে। অনেক শক্ত, আপনারা একটু সাবধানে খুলবেন যাতে ফোমটা ভেঙে না যায়, কারণ ফোমটা পরবর্তীতে আপনারা যখন এটা কোথাও শিফট করবেন বা কোথাও নিয়ে যাবেন, বাসা শিফট করেন, তাহলে এই ফোমটা ভিতরে দিয়ে ক্যারি করলে জিনিসটা সেফ থাকবে। কারণ এই জিনিসটা উপরে যে এই ঢাকনাটা, এটা গ্লাস মেট। আমরা এখানে এটার কন্ট্রোল প্যানেল দেখতে পাচ্ছি। এখানে আপনারা পাওয়ার অন করবেন, তারপর আপনাদের নিজস্ব পছন্দ অনুযায়ী স্ট্যান্ডার্ড বা বড় কোনো জিনিস বা নর্মাল একটা ওয়াশ চাইলে জেন্টাল দিয়ে বা কুইক ওয়াশ দিয়ে একটা তাড়াতাড়ি ধুয়ে নিতে পারেন। আর আপনি কিভাবে জিনিসটা আপনার কাপড় অনুযায়ী সেটা সিলেক্ট করতে হবে, আপনার কী ধরনের কাপড়। এটা আপনি স্পিন করে ধুবেন বা রিন্স করে ধুবেন, নর্মাল ওয়াশ করবেন না কি করবেন, সেটা আপনারা ওয়াশিং মেশিনটি অন করার পরে সিলেক্ট করে নিতে পারেন। আর এটা পুরোটাই হোয়াইট, শুধু উপরের কন্ট্রোল প্যানেলটি একটু ডিজাইন করা এবং ব্ল্যাক। সাইড থেকে দেখাই। এবার আমরা ভিতরটি দেখাচ্ছি। এই হচ্ছে ভিতরের কন্ডিশন। এখানে আপনারা ডিটারজেন্ট দিয়ে কাপড় ধোয়া শুরু করবেন। এখানে আপনারা লন্ড্রি লিকুইড দিয়ে ধোয়ার জন্য যে লিকুইডগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে কাপড় ধুতে পারবেন। এই ছিল আজকের ওয়ালটন WWM-75 এর কুইক আনবক্সিং। আশা করি আপনারা কিছুটা হলেও হেল্পফুল হবেন। আপনারা কোনো জিনিস কেনার আগে অবশ্যই ইউটিউবে সেই জিনিসটা নিয়ে কিছু ভিডিও টিউটোরিয়াল দেখে নেবেন এবং কিছু আনবক্সিং দেখে নেবেন, যেটাতে আপনাদের কোনো জিনিস কেনার আগে একটা পূর্ব ধারণা থাকবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।